হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু Mtb Rider Johan চ্যানেল। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। যেমন কি আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি সাইকেল। এই সাইকেলটির নাম ফোনিক্স টর্নেডো প্রো 2.0 প্লাস। যেহেতু এই সাইকেলের নামটা অনেকটাই বড়, তাই আপনারা বুঝতেই পারছেন এই সাইকেলের অনেক কিছু আপডেট ফিউচার থাকা উচিত, তাই না? তো চলুন দেখা যাক এই সাইকেলে কী আপডেট ফিউচার দেওয়া হয়েছে। এই সাইকেলে প্রথমেই যেটা পেয়ে যাচ্ছেন সেটা হলো অ্যালুমিনিয়াম বডি, আর সামনে জয়েন্টটা পুরোই জয়েন্টলেস মনে হয়, দেখতে অনেকটাই সুন্দর, জোস লাগে। দেখুন কতটা। এই সাইকেলে ব্যবহার করা হয়েছে গোল্ডেন কালারের অ্যালুমিনিয়ামের একটি সাসপেকশন, এবং এই সাসপেকশনের রেসপন্সটা অনেকটাই ভালো। এই সাইকেলটায় অ্যালুমিনিয়াম বডি হওয়ায় ওয়েটটাই অনেকটাই হালকা, আর আপনারা যেমন কি দেখতেই পারছেন ওয়েটটাই একদমই হালকা। এর পিছনে ব্যবহার করা হয়েছে এর স্পিড, কিন্তু এর ব্যাগটা স্টকের মাল লাগিয়ে দিয়েছে, কারণ এখানে কোনো কোম্পানির লোগো বা নাম নাই। এর সাথে সাইকেলটির সামনে ব্যবহার করা হয়েছে 3 স্পিড, আর এটাতেও কোনো নাম নাই, এটাও স্টকেরই মাল। আর এই সাইকেলে ব্যবহার করা হয়েছে মেকানিক্যাল ব্রেক, এবং এই ব্রেকের রেসপন্সগুলো কিন্তু অনেকটাই ভালো, অনেক ভালো, তুলনামূলকভাবে অনেক ভালো। আর এর ক্যালিবারগুলো অনেকটাই হালকা, যখন আপনি পাঞ্চ করবেন তখন বুঝতে পারবেন যে অনেকটাই সুন্দর রেসপন্স করে। আর এই সাইকেলের আরেকটা কথা বলি, এই সাইকেলের নিচের ফ্রেমটা আমার অনেক পছন্দ। যেমন কি দেখতেই পাচ্ছেন এর ফ্রেমটা একদম চ্যাপটা না, একদম গোলাকারও না, একদম সুন্দর একটা ঢেউতলা ভাব, অনেকটাই সুন্দর লাগে এই ফ্রেমটা দেখতে। আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। সব মিলিয়ে আপনারা যদি আমার কাছে জিজ্ঞেস করেন এই সাইকেলটি কেমন, আমি বলবো অনেকটাই ভালো। আমার কাছে এই সাইকেলটা অনেক ভালো লেগেছে, আর আপনারা যদি এই সাইকেলটি নিতে চান তাহলে নিতে পারেন, কোনো সমস্যা। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, এবং সাইকেল সংক্রান্ত সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, আমি আগেই বলছি এই ভিডিওটা বেশি একটা ভালো হয়নি, তার কারণ এটা আমার ইউটিউবের প্রথম ভিডিও, তাই